আমি নেশা তখন থেকে করতাম যখন হাজার মেয়েটা আমাকে ভুলে গেল। তার নামটি ছিল সানি। ওই মেয়েটাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক। এই মেয়েটা আমাকে ভুলে গেছে, আরে কষ্ট লাগে। অনেক ভালোবাসতাম মেয়েটাকে। মেয়েটা আমাকে যে ভুলে গেল কি জন্য আমি নিজেই বুঝতে পারছি। রাতের পর রাত, দিনের পর দিন আমাকে কল করে বলতো, হাই জান তুমি কেমন আছো। অনেক কষ্ট লাগে, অনেক। আমাকে বলতো নিজের মুখে আমি অনেক